হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বাটলাবার বিডি চ্যানেলের পক্ষ থেকে জানাই আপনাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি আজ আপনাদের কিছু ঘুঘু দেখাবো যেগুলো আমি বিক্রি করব। আপনারা প্রথমে যে জোড়াটি দেখতে পাচ্ছেন এটি একটি রানিং জোড়া, আর 3-4 দিনের মধ্যে ডিম দিয়ে দিবে। আপনার বাচ্চা সরিয়ে দিয়েছি, প্রায় 10-15 দিন হয়ে গেছে, তারা এখন ডিম দেওয়ার জন্য প্রস্তুত। এই জোড়াটি আপনারা নিতে পারবেন। এই জোড়াটি প্রাইস পড়বে ফিক্সড 1200 টাকা। আপনারা ভালো করে দেখে নেন, এই জোড়াটি প্রাইস পড়বে ফিক্সড 1200 টাকা। আপনারা এই জোড়াটি যদি নিতে চান তাহলে ডিসপ্লে দেওয়া নাম্বারটিতে সরাসরি যোগাযোগ করুন। এই জোড়াটি থেকে আমি এই পর্যন্ত তিনবার বেবি পেয়েছি। প্রত্যেকবারই 2টি করে ডিম দেয় এবং 2টি করে বাচ্চা ফুটিয়ে থাকে। এদের বাচ্চাও আছে। এদের বাচ্চা বয়স হলো 5 মাস। আমি বাচ্চাগুলো পরবর্তীতে আপনাদের দেখাবো। এই জোড়াটি যদি আপনারা নিতে চান তাহলে ফিক্সড দাম পড়বে 1200 টাকা। আপনারা এই জোড়াটি নিলে ডিসপ্লে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমার কাছে আরেক জোড়া রানিং আছে গুগু। দেখতেই পাচ্ছেন আরেকটি জোড়া, এটাও একদম রানিং। এই জোড়া থেকে আমি বাচ্চা পেয়েছি 4 বার। এটাও একটি খুব সুন্দর একটি জোড়া। দেখতেই পাচ্ছেন এটি একটি বেবি রয়েছে, 2টা ডিম দিয়েছিল। একটা ডিম অনাকাঙ্ক্ষিতভাবে ভেঙে গিয়েছিল, যার কারণে একটা ডিম রয়েছে, একটাই বেবি ফুটেছে। আমি একটু বেবিটা দেখাই। এই যে দেখেন বেবি, সরো দেখি একটু সরো। এই যে একটা বেবি সহ। এই জোড়াটার দাম পড়বে ফিক্সড 1400 টাকা বাচ্চা সহ। আপনারা যদি এই জোড়াটি নিতে চান দাম পড়বে ফিক্সড 1400 টাকা। যদি পছন্দ হয়ে থাকে ডিসপ্লে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। এখন আমি আপনাদের দেখাবো 3 জোড়া ঘুঘু, যাদের বয়স হলো 2 জোড়ার বয়স হলো 5 মাস আর 1 জোড়ার বয়স হলো 3 মাস। আপনারা ওই পিছনে যে 2টা ঘুঘু দেখতে পাচ্ছেন, ওই 2টা ঘুঘুর বয়স হলো 3 মাস, আর সামনে যে 4টা দেখতে পাচ্ছেন এদের বয়স হলো 5 মাস। একটু ভালো করে দেখেন, বাচ্চার কালার দেখেন। এই সবগুলো ঘুঘু হলো আমি যে রানিং ঘুঘু দেখিয়েছি এদেরই বাচ্চা। আপনার এই একটা আর হলো এই যে একটা, এই 2 জোড়ার বয়স হলো 3 মাস, মানে সরি 1 জোড়ার বয়স হলো 3 মাস, আর সামনে যে 4 পিস দেখতে পাচ্ছেন এদের বয়স হলো 5 মাস। আপনারা এই সবগুলো মানে 3 জোড়া যদি ঘুঘু নিতে চান ফিক্সড দাম পড়বে 2000 টাকা। এই 3 জোড়া যদি ঘুঘু নিতে চান এই দাম পড়বে 2000 টাকা। যদি পছন্দ হয় ডিসপ্লে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমি আবারও আপনাদের ভালো করে দেখিয়ে দিচ্ছি। পিছনের যে 2 পিস দেখতে পাচ্ছেন এদের বয়স হলো 3 মাস, আর সামনে এই জোড়াটা আর এই যে নিচের জোড়াটা এদের বয়স হলো 5 মাস। যদি পছন্দ হয়ে থাকে ডিসপ্লে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই 3 জোড়া ঘুঘুর দাম চাওয়া হচ্ছে ফিক্সড 2000 টাকা। আপনারা কেউ দামাদামি করবেন না, যে দামে আমি বলে দিয়েছি এটাই ফিক্সড। যদি পছন্দ হয়ে থাকে আপনারা সরাসরি ডিসপ্লে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর সবগুলো ঘুঘু যদি আপনারা নেন সেক্ষেত্রে আপনাদের একটা খাঁচা দেওয়া হবে। এই যে এই খাঁচাটা দেখছেন, এই খাঁচাটা আমি আপনাদের ফ্রি দিয়ে দিব যদি সবগুলো ঘুঘু একসাথে আপনারা নিতে চান। খুব ভালো মানের ঘুঘু। আপনারা তো
বাস্তবে দেখতে পাচ্ছেন তাদের বাচ্চা সহ। এই জোড়া থেকে আমি পেয়েছি 3 থেকে 4 বার, এই জোড়া থেকেও আমি পেয়েছি 3 থেকে 4 বার বাচ্চা। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।